আসসালামু আলাইকুম, আমি হাসিব আর আপনারা দেখছেন এফএস প্রোডাকশন। আজকে কোনো এডিটিং নয়, কোনো কাইন মাস্টার ট্রিক্স নয়। আজকে আমি আপনাদের তিনটি কিবোর্ডের রিভিউ দেখাবো। এই ভিডিওটি মূলত আমার এক দর্শকের জন্য। তিনি আমাকে কমেন্ট বক্সে খুব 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 করে রিকোয়েস্ট করছিলেন যে আমি কিবোর্ডের রিভিউ করি। আপনারা অনুরোধ করেছেন, আমি রাখবো না তা তো হতে পারে না। আর দেরি নয়, চলুন শুরু করা যাক। বক্সের শুরুতে লেখা থাকবে ফ্যানটেকের K613L মডেল। এখানে এল বলতে ফুল সাইজ কিবোর্ড বোঝাচ্ছে, অর্থাৎ এগুলো। আবার কিছু কিবোর্ডে এসব কি দেখা যায় না। বক্সের উপরে লেখা আছে ফ্যানটেক এবং ফ্যানটেকের লোগো এবং কি ফিচার্স থাকছে তার নিচে হাইলাইট করে দেওয়া আছে। এই কিবোর্ডটি ফুল লাইটিং করা এবং অ্যালুমিনিয়ামের তৈরি এবং এতে থাকছে 104 কিস। এই কিবোর্ডে আছে 25 ঘোস্ট কিস। সাধারণ কিবোর্ডে সাধারণত 3 থেকে 4টি ঘোস্ট কিস থাকে। এই কিবোর্ডের উইন্ডোজ কিটা আপনারা লক করতে পারবেন। বক্সের পিছনেও কিছু ফিচার্সের ছবি দেওয়া আছে। এই বক্সের ভিতর কি থাকছে চলুন খুলে দেখা যাক। শুরুতেই থাকছে ফ্যানটেক থেকে 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ইউজার ম্যানুয়াল। আপনারা ইচ্ছা করলে এই ম্যানুয়ালটি পড়ে দেখতে পারেন। তারপর থাকছে কিবোর্ড। এটাই সেই অ্যালুমিনিয়াম বডি। আরেকটি ভালো খবর হচ্ছে এই কিবোর্ডের তারটি খুবই ভালো, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিবোর্ড সম্পর্কে আমি আগেই বিস্তারিত বলেছি, তাই কিবোর্ড সম্পর্কে আর কিছু বলছি না। কিবোর্ডটি এখন পিসিতে লাগিয়ে দেখানো যাক। দ্বিতীয়ত যে কিবোর্ডটি থাকছে সেটা ফ্যানটেকেরই K511 হান্টার প্রো। চলুন কিবোর্ডটি আনবক্স করে দেখা যাক। এই বক্সটিতেও প্রথমে পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি কার্ড এবং একটি ইউজার ম্যানুয়াল। এরপরে থাকছে কিবোর্ড। এই কিবোর্ডটিও আগের কিবোর্ডের মতোই লাইটিং করে। আগের কিবোর্ডের চেয়ে এই কিবোর্ডের কিগুলো একটু আলাদা এবং আগের কিবোর্ডের চেয়ে এই কিবোর্ডে কিছু ফিচার্স কম আছে। আর সর্বশেষ আমার একটি সাজেশন থাকছে, যারা টুকটাক গেম খেলেন তাদের জন্য একটি কম্বো প্যাক রয়েছে। এখানে থাকছে একটি কিবোর্ড, একটি মাউস, একটি হেডফোন। এই কম্বো প্যাকটির প্রাইস 1800 থেকে 2000 টাকা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।